একটা মানুষের চাকরি যদি 20,000 টাকা পায় মাসে, আমারও গড়ে দেখা যাচ্ছে 20,000 টাকা পড়িও যায়। তাহলে একজন চাকরিজীবীর সাথে এ টক্কর দিতে পারবে। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার কৃষি কথা, নতুন একটি পর্ব। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি আমি মেহেরপুর জেলা, মেহেরপুর সদর, বারাদি বাজার, কলোনি গ্রামে। দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটি ক্রস জাতের গারল খামার চড়ে বেড়াচ্ছে। তো আজকে আমরা জানব এই গারল খামারি কিভাবে গারল লালন পালন করছে। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, কেমন আছেন? ভালোই আছি। তো ঘুরতে ঘুরতে আজকে আপনার খামারে চলে আসলাম। এই কিভাবে আপনি এই গারলগুলো লালন পালন করছেন, খামারটি কিভাবে শুরু করেছিলেন, সে সম্পর্কে আমি আমার দর্শকদেরকে জানাতে চাই। তো প্রথমে আমরা আপনার পরিচয়টা জানতে চাই। প্রথমে শুকুর আলী আমার নাম। জি। আপনার গ্রাম? গ্রাম হাসানাবাদ কলোনি। কলোনি, জি। আচ্ছা। মেহেরপুর জেলা? মেহেরপুর জেলা, বারাদি বাজারের উত্তর সাইডে আপনার গ্রাম। জি। আচ্ছা আচ্ছা। তো এই খামার আপনি কিভাবে শুরু করলেন সেটা আমরা প্রথমে জানতে চাই। খামার ধর সাইডে এখন গরু চড়াতে সাইডে বললে যে গরু আমি একটা ভেড়া কিনবি। আচ্ছা। ভেড়া কিনবি তো কিনগা, কিনে দেখা যাচ্ছে একটা তো হবে না, একটা কিনে ধরো 4 দিকের বাচ্চা চাইল। আচ্ছা। 4-3 দিকের বাচ্চা হয়। তারপরে পরে আবার রাত 3টে আমি কিনে দিলাম, গড়ে 4 করে দিলাম। আচ্ছা। তো প্রথম যেটি কিনেছিলেন সেটা কত দিয়ে কিনেছিলেন? সেটা কিনলাম 2700 টাকায়। 2700 টাকায়? 2700 দেশি ভেড়া? দেশি ভেড়া। আচ্ছা। সেটা কতদিন আগে? সেটা ধরো 25 বছর আগে। 25 বছর আগে? তাহলে কি এই খামারের বয়স 25 বছর? 30 বছর হয়ে গেল প্রায়। 30 বছর? আচ্ছা আচ্ছা। তাহলে 25 থেকে 30 বছরের অভিজ্ঞতা। জি। আচ্ছা। তো এখন আপনার খামারে মোট কতগুলো গারল রয়েছে? এখন ধরো মোট বাচ্চা দিয়ে ধরো 45টা হবে। 45টা আছে। আচ্ছা আচ্ছা। তো এদের খাবারের চাহিদা আপনি কিভাবে মিটিয়ে থাকেন? খাবার এখন আমরা তো খাই দিই, আমি সারাদিন ধরে ভেড়া নিয়ে পড়ে থাকি। আচ্ছা। 10টার সময় 9টার সময় বেরিয়ে আসে, খেয়ে দেয়। খাবার নিয়ে ছেলে খাবার নিয়ে আসে, ধরো চড়াই। এখন ধরে আসে আবার ছেলে আবার 2 জনে আসে, 2 বাপ বেটা চড়ে নিয়ে বেড়াই, কারণ জায়গা থাকে না। আচ্ছা। চড়াচ্ছে এখন ধর জায়গা হয়ে গেছে, এখন আমি একলাই ধরো চড়াই। তাহলে 25 বছর ধরে, 25 থেকে 30 বছর থেকে গারলগুলো দেখাশোনা করছেন। আচ্ছা। তো এখন কি কি জাতের আছে আপনার কাছে? এখন জাত আমার ধরো আছে সবই প্রায় গারল হয়ে গেছে। আচ্ছা। দেশি বোধহয় 2-একটা আছে। আর সব কি ক্রস? কুরাস সবই ক্রস। কুরাস 2 রকম হয়ে গেছে, গারলও হয়ে গেছে, কুরাসও আছে, দুই রকমই আছে। আচ্ছা আচ্ছা। আবার কয়েকটা দেশিও আছে? দেশিও আছে 2-একটা। তার মানে সব মিলিয়ে আছে? সব মিলিয়ে আছে, 3 রকমই আছে। আচ্ছা আচ্ছা। তো খামার তো 25 বছর থেকে 30 বছর লালন পালন করছেন, তো এর ভেতরে তো অনেক গারল বেচা কেনা করে ফেলেছেন। করলেও দেশিটার সঙ্গে পারে না। আচ্ছা। দেশিটা ধরো অরিজিনাল দেশিটার রোগ কম। আচ্ছা। চরে রোগ কম হয় না, কারণ গাড়লগুলো রোগ বেশি হয়, মরে যায়। হ্যাঁ, অসুখ হয়, মরে, ঠেকান যায় না। চেষ্টা করি হয় না, কিন্তু দেশি ভেড়াতে কুরাস ভেড়া রোগ কম। আর গাড়ল ভেড়ার মধ্যে ও বেশিরভাগ মরিয়ে যায় ধাড়ি মাড়ি। আচ্ছা। তো আপনার যে গাড়লগুলো আমি দেখছি এখানে, অরিজিনাল গাড়ল, ক্রস জাতের গাড়ল এবং দেশি, এই 3টার ভিতরে কোনগুলো পালনে বেশি লাভজনক বলে আপনার কাছে মনে হয়? লাভ বেশি কুরাসগুলো আর দেশিগুলো, এগুলা লাভ বেশি হয়। আর ওই গাড়লগুলো লাভ কম হয়, 1 টাকার বাচ্চা হয়। গাড়লগুলো 1 টাকার বাচ্চা। আর এই কুরাসগুলো আর দেশিগুলো তো 2-3টে হয়। হ্যাঁ। আর কুরাসগুলো 2 করে হয়। আচ্ছা। তো দেখা যাচ্ছে গাড়ল ঘরে একটা হইতে পারে, একটাতে 5,000 বেশি। জি। আর 2টো বাচ্চা হলে 2টো বাচ্চা ধরে 10,000 বেচবো। 10,000। তাহলে একটা দেশের সঙ্গে তার পাচ্ছে না। আচ্ছা আচ্ছা। আর দেশি হলে কয়টা হয়? দেশি হলে 3 ডিও হয়, 4 ডিও হয়ে যায়। তাই?
আচ্ছা, তিনটে হয় কম, কিন্তু দুটো হয় বেশি। তাহলে এগুলো চড়াতে আপনি কখন বের হন বাড়ির থেকে? আমি প্রায় ধরো খেয়ে যাই প্রায় 9টা বেজে যায়। 9টা বেজে যায়। আর বাড়ি ফিরে যান কখন? বাড়ি আসের আজান দেবে তখন যাই। আসরের আজান দিলে তারপর চলে যান? বাড়ি চলে যায়। তারপর ধর ভেড়া ঘর মধ্যে দিয়ে ফ্যান টান ধরে ভিড়ি দিই। এদের এই যে চড়াচ্ছেন, এই চড়িয়ে কি এদের খাবারের চাহিদা মিটে যায়, না বাড়ি থেকে আবার খাবার দেন? না, খাই দেন মিটে যায়। মিটে যায়, আচ্ছা। এরা মাঠে কি খায়? সারাদিন ঘাস খেয়েই পেট ভরে যায়। ঘাস খায়? ঘাস, লতা পাতা এগুলো সব খায়? লতা পাতা, ঘাস, ঝোড় জঙ্গল সবই খেয়ে বেড়ায়। আচ্ছা, এই বিডিসি ফার্মের এই চারণভূমিতে এদেরকে চড়ান, এর বাইরে আর কোনো জায়গায় চড়ান না? বাইরে চড়াই যখন ধান কাটে, জি, ধান কাটা হয় সব জায়গায় এড়া হয়ে যায়। ও মাঠগুলাই যান? সব মাঠে তো ধান, সব মাঠে ধান, তাতে বন্ধ। এই জন্য এখানে এখন ফার্মে গম কেটেছে। হ্যাঁ, গম আলুর ভুঁই, ধরো আলুর ভুঁই পানি হতে পারে, আলুর ভুঁই জড়ে যাবে ঘাস। আচ্ছা, এখন ফার্মেতে ধরো এখন ধান কাটা পর্যন্ত ফার্মে চড়াবো। ও আচ্ছা আচ্ছা। তো এদের চিকিৎসা আপনি কিভাবে করেন? চিকিৎসা করি নিজে না ডাক্তারের মাধ্যম দিয়ে? ডাক্তার নিজে করি, আবার যেটা বেকায়দা হয়ে যায় সেটা ডাক্তার নিয়ে আসতে হয়। আবার মেহেরপুরও নিয়ে যাই। দেখা যাচ্ছে লাগ দিয়ে রক্ত বেরাইলো, দেখা যাচ্ছে কি রোগ হইলো ধরতে পারলাম না, ওষুধ খাবি, তখন মেহেরপুর নিয়ে যেতে হয়। অটোয় করে নিয়ে চলে যায়? অটো করে নিয়ে চলে যায়, চিকিৎসা দিয়ে আবার বাড়ি নিয়ে আসে? চিকিৎসা দিয়ে বাড়ি নিয়ে যায়। আবার যাতে না সারে। কোথায় নিয়ে যান? ইতে পশু সম্পদ অফিসে? পশু সম্পদে। পশু সম্পদ অফিসে ওরা কি ফ্রি চিকিৎসা দেয় না টাকা নেয়? ওরা কিছু দেয় না, বাইরে থেকে কিনে নিতে হয়, কাগজে লিখে দেয়, বাইরে থেকে কিনে নিতে হয়। বাড়ি এসে চিকিৎসা সেবা ফ্রি, ওষুধ ফ্রি দেয় না? না, ওষুধ ফ্রি। আচ্ছা, তো এদের কৃমির ঔষধ কতদিন পর পর খাওয়ান? কৃমির ওষুধ খাওয়াই তো 3 মাস পর পর খাওয়াইতে হয়, সেখানে 2.5 মাস যাওয়া যায়। আচ্ছা, 2.5 থেকে 3 মাস পর পর খাওয়ান। তো এদের কি কৃমির ওষুধ খাওয়ান, নাম কি? নাম তো আমি জানি, ওই লাল বড়িয়াটা আছে। জি জি, সেবার ধেড়ায় অতিরিক্ত, খাওয়ার সাথে সাথে ধেড়ি ফেলে, সঙ্গে সঙ্গে ধেড়ি, মানে যা ময়লা মাটি যা থাকবে পেটে সব বের করে দেবে। যে ভেড়া কিন্তু অসুস্থ হয়ে যায়। আচ্ছা, অসুস্থ হয়ে যাওয়ার পর ওই ভিটামিন খাওয়াইতে হয়। ভিটামিন খাওয়ান? আবার সিরাপ খাওয়াইতে হয়। ও আচ্ছা, সেগুলোর নাম তো বলতে পারবেন না? আচ্ছা, এই কৃমির ওষুধ খাওয়ানোর পর এদের কি গোসল করান? হ্যাঁ, গোসল করাই। গোসল করে দেন না? ঠান্ডা করাই লাগবে না, ঠান্ডা না খেলে তো গরম, জ্বর এসে পড়ে আবার। আচ্ছা, অতিরিক্ত গরম হয়ে যায়, তাদেরকে ঠান্ডা করতে হয়। ও আচ্ছা আচ্ছা। তো এদের পিপিআর ভ্যাকসিন করেন? 6 মাস পর পর ভ্যাকসিন মারি। নিজে করেন না ডাক্তার? ডাক্তার করি। ডাক্তার নিয়ে আসে? আমরা নিয়ে আসি, এখন আর দিতে চাই না। আচ্ছা, এখন দিতে চাই না, ওরা বলে যে আমার লোক পাঠাবো, লোক দিয়ে দেবো। তো একটা লোক পাঠিয়ে দিল, ওদের মধ্যে দিয়ে দিল, দরজপুরে একটা লোককে দিল, দিয়ে বাড়িতে এসে দেখেছে যে 2 দিন বাদ দিয়ে সেই ভেড়া সব মরে যাচ্ছে। আচ্ছা, ঠেকাতে পারছে না, কেন বলছে তাহলে তো ওখানে নেওয়া যাবে না। ভ্যাকসিনে অবশ্য ভ্যাকসিন ওরা ডুপ্লিকেট করে ফেলেছে, নাই বাইরে থুইছে, নাই কালা করে ফেলেছে, সেটাও ক্ষতি হয়েছে। তার নাকি আমি আর কি গেলাম যে রাজনগরে আমজাদকে ডেকে নিয়ে গেলাম। আচ্ছা, ডাক্তারকে, ছোটখাটো ডাক্তার, তাকে বললাম যে এই ব্যাপার কি করে, ভ্যাকসিন দিয়েছে, ভ্যাকসিন তো বুঝতে ভ্যাকসিন ভালো না, ড্যাম হয়ে গেছে, ড্যাম ভ্যাকসিন দিয়ে মারা গেছিল সব, মরে যাচ্ছিল। তাহলে ওখানে নিয়ে এসে চিকিৎসকে যা হোক একদিন নিয়েছে 4000 টাকা। আচ্ছা আচ্ছা, দিয়ে বুঝলো যা, আর কিমড়ি বড়ি সব খাওয়া গা। কিমড়ি বড়ি মেন হয়েছে, যাতে কিমড়ি ই থাকে তাহলে ভালো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দিয়ে চিকিৎসকে যা ভালো হয়ে গেল ভেড়া। আচ্ছা, তো এই গাড়লগুলো আপনি কতদিন পর পর লোম কেটে দেন? লোম কাটা হয়ে যায়, অনেক লোকের কাটা হয়ে গেছে, এখন কাটতে হবে, কারণ সময় পাচ্ছে না। মানে বছরে কবার কাটেন? দুপুর কাটতে হয়। 2 বার? কখন কখন কাটেন? এই গরম মাসে, এখন ধরো এখন কেটে দিতে হবে এই সময়। হ্যাঁ, এই ফাল্গুন মাসে ধরো কেটে দিলাম, যে আবার সে ভাদ্র মাসে কেটে দিতে হবে, গরম অতিরিক্ত। ও, তখন আবার কেটে দিতে হবে। ও আচ্ছা আচ্ছা। আর ভাদ্র মাস পার হয়ে যাবে, তখন কেটে দিলে পানি টানি হলে ঠান্ডা লাগবে না। ও আচ্ছা আচ্ছা, কেটে দিলে পারে, তখন তো পানিও বর্ষা হবে, ঠান্ডা লাগবে, ঘুমাতে ধরে। শীতের সময় আর কাটেন না? না, শীতের সময়, আবার শীতের শেষে? শীতের শেষে এই সময় আবার এই সময়। আচ্ছা আচ্ছা। আর এই কতদিন পর পর এদের গোসল করিয়ে দেন? গোসল এখন বেশি হবে, এখন ধরো 7 দিন পর পর হবে। 7 দিন পর পর গা ধুইতে হবে। আচ্ছা, আর এর আগে ধর কম। এখন প্রতি সপ্তাহে একবার করে ধুয়ে দেন? প্রতি সপ্তাহে ধুইতে হবে, গরমে এখন ঘামবে বেশি। আচ্ছা আচ্ছা, ঘেমি ওইটা পোকা লাগে বেশি। তাই? ভেড়া পরিষ্কার থাকলে পোকা লাগবে না। ও আচ্ছা আচ্ছা, ওই এমনি মাছে বসে এমনি পোকা করে ফেলবে। তাই? হ্যাঁ, তাহলে নিয়মিত গোসল না করে দিলে ওদের চর্মরোগ হবে, গ্যাস হবে, আর ওই পোকা লেগে যাবে। তার নাকি আমাদের ওই গা ধোয়াইতে হবে।
গা ধোয়াইতে হবে। গ্যাসটা যাতে না থাকে, গ্যাসটা যাতে না থাকে। আচ্ছা, আমার দর্শকরা জানতে পারলাম যে 25 থেকে 30 বছর থেকে গাড়ল দেখাশোনা করছেন। তো গাড়ল পালন আসলে লাভজনক না লস, এটা আমার দর্শকদেরকে একটু বলেন দিন। তো লাভ আমার ভালোই হয়, খারাপ হয় না। আচ্ছা, দেখা যাচ্ছে মাঠের আবাদের সেই, আবার চাকরি সেই কিন্তু ভেড়াতে বেশি হয়। বেশি হয়। একটা মানুষের চাকরি যদি 20,000 টাকা পায় মাসে, আমার গড়ে দেখা যাচ্ছে 20,000 টাকা পড়িও যায়। 15,000 নিম্ন 15,000 পড়ে আমার মাসে। মাসে 15,000 টাকায় আয় চলে আসে। আয় চলে আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে একজন চাকরিজীবীর সাথে এ টক্কর দিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এই গাড়ল পালন সবচেয়ে বেশি লাভ কোনটা, ক্রস জাতের দেশি না অরিজিনাল গাড়ল, কোনটা লাভজনক বলে আপনার কাছে? অরিজিনাল গাড়ল কম দাম, দামে বিক্রি হয় বেশি, কিন্তু লাভ কম হয়। লাভ কম হয়, লাভ কম। তাহলে কোনটিতে বেশি হয় আপনার কাছে? আমার এখন হচ্ছে ক্রসে বেশি, ক্রসের লাভ বেশি বলে আপনার কাছে মনে হচ্ছে। আচ্ছা, ক্রসে ধরো দাম বেচতে গেলেও দাম ভালো পাচ্ছে। আচ্ছা, তো ক্রসে বাচ্চা দেয় কয়টা? ও দুটো করে দেয়। দুটো করে দেয়। আর অরিজিনালে দেয় কয়টা? অরিজিনালে একটা দেয়। একটা দেয়। আর রোগ বেশি, রোগ বেশি হয়ে যায়। আর দেশি? দেশি ধরো ওই দুটো তিনটি করে হয়, দুটো তিনটে রোগ কম হয়, কিন্তু দাম বেচতে গেলে দাম পাইনি। দেশিগুলো দাম হয় না, 3,000 4,000। আচ্ছা আচ্ছা, 3,000 বেশি। তাহলে আমরা কি বলতে পারবো যে অরিজিনাল গাড়লের বাচ্চার দাম সবচেয়ে বেশি? অরিজিনাল গাড়লের দাম বেশি, বেশি দাম। ও ধরো নিম্ন 7,000। নিম্ন 7,000। নিম্ন 7,000। আর ক্রসের গুলো? আর ক্রসগুলো ধরো 6,500 6,000। আর দেশিগুলো 3,000 4,000। 3,000 4,000। আচ্ছা, তাহলে তো আমরা ক্রসটাকেই লাভজনক বলে বেশি মনে করতে পারি। ক্রসের লাভ বেশি হচ্ছে হিসাবে। আচ্ছা, রোগ কম ধরো হিসাবে। আচ্ছা, আর গাড়ল ভেড়া ধরো রোগ হইতেই আছে। ওই যে কালকে ধরো হঠাৎ করে একটা ভেড়া খাইছিল না, সে ধরো লাখ মুখ দিয়ে লালান ধোনায় বেড়াইছি। আচ্ছা, বুঝতে পারেনি কি হয়েছে। তো বাড়িতে নাকি থুলাম, তো দিয়ে ডাক্তার দেখাতে গেলাম, বুঝছো যদি নান ফেটে যায় তাহলে আর ভালো হবে না। আচ্ছা, আমি তো এখন তার চিকিৎসা করে নিয়ে যাই। হইলে হয়তো না হয় না, কিছু করার না, একটা বাচ্চা আছে, মরে গেলে মাটি দিতে হবে, উপায় নেই। তুই কিছু বাড়িতে এখন বাড়িতে আছে যদি না সারে উপায় নেই। আচ্ছা, এই 25 বছরে গাড়ল পালন করে গাড়ল কখনো মারা গিয়েছে আপনার? গাড়ল আমার ভেড়া মরে, টুকটাকে দুই একটা মরে। সেগুলো কিভাবে মরে আপনারা জানেন? আমরা ধরতে পারেন না। আচ্ছা আচ্ছা, দেখা যায় যে আমি একদিন উপরে মাঠে ভেড়া নিয়ে যাচ্ছিলাম বিলের ওপরে। তো একটা ধাড়ি 3 দিকের বাচ্চায়, সে ধরো একটা পাক দিল, ঘুরি ধরতে ধরতে একটা পাক দিল, দিয়ে দেখছে যে মাজা পড়ে যাওয়ার মতন। আচ্ছা, আর উঠলো না। তো খানিক তুই দিলাম, দিয়ে টুকটুক করে উঠে বাড়িতে নিয়ে এলাম। দিয়ে আমি ঘাস যখন খাইছে অবশ্য সেরে যাবে। তো 2 দিন ঘাস ভালোই খালি খেয়ে আর উঠলো না। আচ্ছা, আবার চিকিৎসা করিনি, চিকিৎসা করলে বাঁচতো কিনা কিছু বুঝতে পারলাম না, মারা গেছিল। তো গড়ে আমাদের বছরে 2-1 যায় মরে। আচ্ছা আচ্ছা, দুটো করে যাবি, 2-3 করে যাবি। আচ্ছা, যতই চিকিৎসা করো তা বাঁচান যাবে না। তাহলে এগুলো দেখাশোনা কি মূলত এখন আপনি নিজেই করছেন? আমি নিজেই করি। আচ্ছা আচ্ছা, তো এই গাড়ল পালন করে, যেহেতু 25 থেকে 30 বছর আপনি গাড়ল পালন করছেন, তো এই গাড়ল পালন করে আপনি কি কি করেছেন আমার দর্শকদেরকে একটু বলা যাবে? আমি গাড়ল পালন করি ধরো বিঘে 4 জমি করেছি। আচ্ছা, আবার পাকা ঘরও করেছি। আচ্ছা, আর বর্তমান ধরো এখন আছে, চলাফেরা তো আছে, সংসারে সব খরচ এখানেতেই হয়। ওই যে 4 বিঘে জমি আছে, ধান করি, ধান করে খাই, বেশি, এবার ধানও বেশি। খাবার লাগে না, ভেড়া বেশি আমাদের খাইতে লাগে না। আচ্ছা আচ্ছা, এতে আমাদের চলে যায়। বেশি এখন অন্য কাজ করি। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে ফের জমি পাই, জমি কিনবো। আচ্ছা, তাহলে মোটামুটি আমরা জানতে পারলাম যে সব মিলিয়ে গাড়ল পালন একটি লাভজনক চাষ। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে এত সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য। কিছু কথা আমার দর্শকদেরকে শোনাইলেন, খুব ভালো লাগলো। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধু, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।